অনেকে ভাই অপেক্ষা করতেছেন কালো ম্যানিক কবে আসবে। হ্যাঁ, এই যে কালো ম্যানিক চলে আসছে। এটা কিন্তু অসাধারণ একটা এসি ভাই। আল্টিমেট কুল। আপনাদের নন ইনভার্টার যে এসি গুলো আছে এগুলোতে গ্যাস কোনটা ইউজ করছেন? R32 গ্যাস, এবং এটা আসলে আপনি খুব ভালো একটা কথা বলছেন। R32 গ্যাস হওয়ার কারণে কিন্তু এটা পরিবেশ বান্ধব গ্যাস এবং স্বাস্থ্যের জন্য ভালো। এটা হচ্ছে আমার পছন্দের একটা এসি, মানে 12 মাস আমি এসি 12 মাস চালাবেন ভাই। টাকা দা কিনছি না, আমার 12 মাস এসি চলবে, 12 মাস চলবে। ইউভি লাইটের মাধ্যমে কিন্তু টোটালি কিন্তু আপনার রুমের ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে, এবং ট্রিপল ইনভার্টারের মাধ্যমে আপ টু 65% এনার্জি সেভ করে। চাচ্ছেন যে একটু অন্যরকম এসি, তারা যেমন হিট কুল, এই পাশে পিউরি কুল, এরপরে হচ্ছে আপনাদের আলটিমেট কুল, এরপরে হচ্ছে আমাদের এই যে ইউভি কুল। এটা কি প্রিমিয়াম সিরিজ। আর ওয়ারেন্টির ব্যাপারে কিন্তু এখানে ডিটেইলস লেখা আছে, আমাদের মৌখিক কোনো কথা নাই, আপনি কিন্তু টোটালি আপনার অফিশিয়াল ওয়ারেন্টি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছে কিন্তু আজকে এসি ফেয়ারে আপনাদের সবার পছন্দের একটা শপ। এখানে আসলে কিন্তু আপনারা বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্সের পাশাপাশি গ্লোবাল যে ব্র্যান্ডগুলো আছে এগুলোর এসি গুলো পেয়ে যাবেন। এখানে দেখেন গ্রি আছে, তারপর আপনাদের মিডিয়া আছে, হায়ার আছে, ভাউমি আছে, মানে মিডিয়া আছে, রাইট, প্রত্যেকটা হাইসেন্স। ওকে, তো ভাইয়া কিন্তু সবগুলো মডেল অলরেডি বলে দিচ্ছে। আপনারা প্রত্যেকটা টপ নচ লেভেলের ব্র্যান্ড কিন্তু আপনারা এসি ফেয়ারে পেয়ে যাবেন। আপনারা সবাই জানেন এসি ফেয়ার নন ব্র্যান্ড নিয়ে কাজ করে না, কখনো করে নাই, করে না। করবে না ভাই, করবেন না, ভবিষ্যতে করবে না ইনশাআল্লাহ। সো আপনারা টপ নচ লেভেলের সার্ভিস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। ভাইয়া আজকে কথা খুব বেশি বলবো না, অলরেডি অনেক বলে ফেলছি। অ্যাড্রেসটা ছোট করে বলে দেন। আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে এসি ফেয়ার। এটা শোরুম নাম্বার হচ্ছে B32, মার্কেট নাম হচ্ছে বিএনএস সেন্টার। এটা ফার্নিচার মার্কেট নামে সবাই চেনে। উত্তরা হাউস বিল্ডিং এবং আজমপুরের ঠিক মাঝখানে যে বিল্ডিংটা, এটা কি বিএনএস সেন্টার বলে। এইটার দোতলায় আপনি বাইরে থেকে সাইনবোর্ড দেখতে পাবেন। রাইট। সো আর যারা অ্যাকচুয়ালি ঢাকাতেই আছেন অথবা ঢাকার বাইরে আছেন, এসি ফেয়ারে লাইক করেন, ট্রাস্ট করেন, প্রোডাক্ট নিতে চান এখান থেকে, তাদের হতাশ হওয়ার কিছু নাই। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কোরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো একটু কথা বলে নেবেন। ওকে, সো ভাইয়া আর কথা বাড়াচ্ছি না, আমরা বরাবরের মতো হায়ার ব্র্যান্ড দিয়ে শুরু করব। ভাইয়া আপনি কি জানেন কালো মানিক অ্যারেস্ট হয়েছে? না তো ভাইয়া, আমি জানেন না? না সিরিয়াসলি আমি জানি না। মানে কালো মানিক আবার চলে আসছে আমাদের মাঝে, এতদিন ছিল না। আমরা কিন্তু কালো মানিককে আবার আমাদের মাঝে ফিরে পেয়েছি। ওকে, সো আপনার পিছনে আছে না ভাইয়া, এই যে কালো মানিক আমাদের। ওকে, সো ভাই এই যে গুড নিউজ দিবেন ভাই, মানে কালো মানিক গ্রেফতার হইছে, দ্যাটস মিন বাংলাদেশের মানুষ শান্তিতে আছে। জি জি। আর অনেকে ভাই অপেক্ষা করতেছেন কালো মানিক কবে আসবে। হ্যাঁ, এই যে কালো মানিক চলে আসছে। এটা কিন্তু অসাধারণ একটা এসি ভাই, আল্টিমেট কুল। যারা আসলে চাচ্ছিলেন যে আপনার বাসায় একটা ডাইনামিক একটা এসি লুক থাকুক, মানে ব্ল্যাক কালার এবং গ্লাস। আমরা কিন্তু সবাই ফ্রিজের গ্লাস এর ডোর নিয়ে আসলে চিন্তিত থাকি। এই দেখেন ফ্রিজের গ্লাস ডোর, সবাই এসে বলে ভাই ফ্রিজে কি গ্লাস ডোর আছে কিনা। আমি বলি হ্যাঁ আছে। তো আমাদের ফ্রিজেও কিন্তু গ্লাস, আপনার গ্লাসের প্যানেল চলে আসছে। মানে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে মিরর না ভাইয়া? জি জি, ব্ল্যাক এর ভিতরে দেখেন আমাকে কিন্তু দেখা যাচ্ছে। রাইট, ব্ল্যাক এর মধ্যে মিরর, অসাধারণ। মানে অনেকে আছেন ভাই কিন্তু চুল আঁচড়ানো যাবে এটা দিয়ে ভাই। অ্যাকচুয়ালি এটা একটা ভালো দিক, মানে সবাই কিন্তু রেগুলার জিনিসে যায় না, কারো না কারো কাছে একটু এক্সক্লুসিভ জিনিস ভালো লাগে। তো তাদের জন্য কিন্তু আজকে এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, দেখতে পারবেন। আমাদের এই পাশে টোটাল এসি গুলোই হচ্ছে আপনাদের একটু আপনার হাই সিরিজের, মানে যারা একটু চাচ্ছেন যে একটু অন্যরকম এসি, তারা যেমন হিট কুল, এই পাশে পিউরি কুল, এরপরে হচ্ছে আপনাদের আলটিমেট কুল, এরপরে হচ্ছে আমাদের এই যে ইউভি কুল। এটা কি প্রিমিয়াম সিরিজের এসি গুলো এটা। তো আমরা সবগুলো নিয়ে কথা বলবো। প্রথমে কথা বলি হায়ার নট ইনভার্টার এসি নিয়ে। নট ইনভার্টার এসি আমাদের কাছে টার্বো কুল এবং হচ্ছে অ্যাকোয়া কুল, দুইটাই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে পাচ্ছেন। এইটা হচ্ছে আপনার অ্যাকোয়া কুল, এইটা হচ্ছে অ্যাকোয়া কুল। এই যে মডেলটা অ্যাকোয়া কুল, আমরা টার্বো কুল দেখাচ্ছি ভাই। অ্যাকোয়া কুলের প্যানেলটা হচ্ছে স্ট্রেট, আর আপনার টার্বো কুলের প্যানেলটা হচ্ছে আমাদের কার্ভ। আচ্ছা ভাই, প্রথমে আমাদের আগে একটা ইনফরমেশন ক্লিয়ার করেন, সেটা হচ্ছে অ্যাকোয়া কুল এবং টার্বো কুল এই দুইটাই নন ইনভার্টার এসি। ওকে, নাইস। দুইটাই নন ইনভার্টার, এই দুইটাই কিন্তু নন ইনভার্টার। আপনারা যারা নন ইনভার্টার নিতে চান এই দুইটার যে কোনো একটা সিলেক্ট করতে বা আমি আরেকটু সহজ করে বলি, যদি আপনি নন ইনভার্টার এসি কিনতে চান, হায়ারের দুইটা মডেল পাচ্ছেন নন ইনভার্টার, একটা অ্যাকোয়া কুল, একটা টার্বো কুল। ওকে, প্রাইস একটু ব্যবধান আছে, টার্বো কুলের চেয়ে অ্যাকোয়া কুলের 2000 টাকা বেশি আছে। আপনাদের নন ইনভার্টার যে এসি গুলো আছে এগুলোতে গ্যাস কোনটা ইউজ করছেন? R32 গ্যাস, এবং এটা আসলে আপনি খুব ভালো একটা কথা বলছেন। R32 গ্যাস হওয়ার কারণে কিন্তু এটা পরিবেশ বান্ধব গ্যাস এবং স্বাস্থ্যের জন্য ভালো, এবং ইলেকট্রিসিটি বিলও কম আসে। আর এই যে আপনি দেখেন 15 মিটার পর্যন্ত এয়ার থ্রু করবে, ইন্টেলিজেন্স এয়ার এবং 100% কপার কন্ডেন্সার, যে কারণে কিন্তু কপার কন্ডেন্সার কিন্তু আসলে আমরা সবাই এই ব্যাপারে কনসার্ন। এসি কপার কন্ডেন্সার না হলে কিন্তু লিকেজ হয়, আর একবার এসি লিক হলে কিন্তু ওই এসি কিন্তু আপনাকে সারা সর্বনাশ করে দিবে। এই জন্য সবাই এই ব্যাপারে কনসার্ন। এবং গোল্ডেন ফিন হওয়ার কারণে কিন্তু আপনার এসিটা লিকেজের পরিমাণ কম হবে এবং ময়েশ্চারটা কম ধরবে।
ওকে আচ্ছা, এখন আমরা যদি প্রাইস গুলো সম্পর্কে ধারণা দিই, আমরা প্রথমে টার্বোকুল সম্পর্কে বলি। আপনার 1 টন টার্বোকুল, যেটাকে আমরা 1 টন টার্বোকুল, এটা হচ্ছে আমাদের কাছে পাচ্ছেন 1 টনের নন ইনভার্টার এসি, এটা পাচ্ছেন 40,000 টাকায়। এবং 1.5 টন টার্বোকুল, এইটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 50,000 টাকায়। এবং 2 টন টার্বোকুল, যেটাকে আমরা 24 টার্বোকুল বলি, এইটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 61,000 টাকায়। এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটি ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, 10 ফিট কপার পাইপ পেয়ে যাবেন। 5 বছর অফিসিয়াল কম্প্রেসর গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর আমরা অ্যাকোয়াকুল নিয়ে কথা বলি। আমি যদি ফিচারগুলো সম্পর্কে একটু ক্লোজলি দেখাই, আপনি ফিচার কিন্তু সেমই পাচ্ছেন। 15 মিটার এয়ার থ্রো করবে, ইন্টেলিজেন্স এয়ার, এবং 100% কপার কন্ডেন্সার, এবং এন্ট্রি ব্যাকটেরিয়াল গোল্ডেন ফিন। এটা কিন্তু সবই ফিচার এক, কিন্তু এটা আপনার ডিজাইনটি কিন্তু একটু একটু চমৎকার ডিজাইন, এবং আপনার ফ্ল্যাট ডিজাইন ইনভার্টারের মতো করছে। এটা আমি প্রাইস সম্পর্কে যদি আমি ধারণা দিই, তাহলে 1 টন আমাদের কাছে পাচ্ছেন মাত্র 41,000 টাকায়, 1.5 টন পাচ্ছেন আমাদের কাছে মাত্র 52,000 টাকায়, এবং 2 টন পাচ্ছেন মাত্র 62,000 টাকা। এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটি ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, 10 ফিট কপার পাইপ, এবং 5 বছর অফিসিয়াল কম্প্রেসর গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পাচ্ছেন। আমি একটু ওয়ারেন্টি কার্ডটা আপনাকে দেখাচ্ছি, এই কারণে অনেক কাস্টমার ওয়ারেন্টি কার্ড দেখতে চায়। এই যে হচ্ছে হায়ার ওয়ারেন্টি কার্ড, এটা কিন্তু আপনি পাচ্ছেন। এটা হচ্ছে কল সেন্টার নাম্বার, এই যে 16678, অথবা এই নাম্বার, যে কোনো একটা নাম্বারে কিন্তু আপনি কল করে আপনি এদের যে কোনো সমস্যায় সার্ভিস নিতে পারবেন। আর ওয়ারেন্টির ব্যাপারে কিন্তু এখানে ডিটেলস লেখা আছে, আমাদের মৌখিক কোনো কথা নাই। আপনি কিন্তু টোটালি আপনার অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সেটা ওয়াশিং মেশিন বলেন, টিভি বলেন, এসি, প্রত্যেকটাতে কিন্তু আপনি এরকম সেম থাকবে, একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে আমরা যদি কথা বলি ইনভার্টার এসি নিয়ে, ইনভার্টার আমাদের কাছে এনার্জি কুল বা ক্লিন কুল, যে মডেলটি আপনি পারচেস করেন প্রাইস কিন্তু সেম। আর আমি যদি আপনাকে স্পেসিফিকেশনের কথা বলি, সেটাও কিন্তু সেম। আমি একটা দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন, সেলফ ক্লিনের মাধ্যমে কিন্তু 99.9% ফ্রস্ট ক্লিনিং করবে, মানে এসির আপনার ক্লিনের জন্য বারবার আপনার টেকনিশিয়ান বাসায় ডাকতে হবে না। ট্রিপল ইনভার্টারের মাধ্যমে কিন্তু 65% পর্যন্ত এনার্জি সেভ করবে। হাইপার পিসিবি আইফিল 3D এয়ার ফ্লো, এই 3D এয়ার ফ্লো নিয়ে সবাই কিন্তু কনসার্ন। এনার্জিগুলো কিন্তু আগে 3D এয়ার ফ্লো ছিল না। এনার্জিগুলো বলতে কিন্তু আপনার আসলে পার্থক্য এতটুকুই, এই যে এখানে ডিসপ্লে এটা আছে, আর এটাতে ডিসপ্লেটা এই হিডেন অবস্থায় আছে। এটা কিন্তু আমার ক্লিন কুল, এটা কিন্তু আমাদের এনার্জি কুল। আপনি দেখেন আলাদা, এটা মানে স্পেক ভাইয়া যেটা বলছে সেম থাকবে, কিন্তু সেম। হ্যাঁ, একটা ডিসপ্লে ব্ল্যাক এর মতো করা আছে, আর একটা হোয়াইট পাবেন, হোয়াইটের ভিতরে। প্রাইস কিন্তু সেম। আমি প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিলে, আমাদের 1 টন পাচ্ছেন আমাদের কাছে এই মুহূর্তে মাত্র 48,000 টাকায়, 1.5 টন পাচ্ছেন মাত্র 62,000 টাকায়, এবং 2 টন পাচ্ছেন মাত্র 75,000 টাকায়। এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটি ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, 10 ফিট কপার পাইপ, এবং 10 বছরে পাবেন অফিসিয়াল কম্প্রেসর গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, সো এটা গেল আমাদের এনার্জি কুল এন্ড ক্লিন কুল। সো এখন কোনটা দেখেন? এরপর ডক্টর এসি নিয়ে কথা বলি। ইউভি কুল, হ্যাঁ ইউভি কুল, যেটা আপনার হেলথ ফিচার আছে, যাদের বাসায় নিউবর্ন বেবি এবং রোগী আছে, তারা আসলে এটা প্রথম চয়েসে রাখতে পারেন। এই কারণেই এটা কিন্তু আপনার ইউভি লাইটের মাধ্যমে আপনার রুমের ভাইরাস ব্যাকটেরিয়া টোটালি ক্লিন করবে, আপনি একটা হেলদি এয়ার পাবেন। মানে যারা হেলথ কনসিয়াস বেশি, ভাই জাস্ট অসুস্থ হইতে হবে এরকম না, হেলথ কনসিয়াস, আপনার হেলথের অনেক কেয়ার করেন ভাই, তাদের জন্য এটা। হ্যাঁ, এই যে ইউভি লাইটের মাধ্যমে আপনি কাছ থেকে দেখান, এই যে স্মার্ট কানেক্ট উইথ ইউভি সিস্টারাইজেশন, মানে আপনি কিন্তু ইউভি লাইটের মাধ্যমে কিন্তু টোটালি কিন্তু আপনার রুমের ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে, এবং ট্রিপল ইনভার্টারের মাধ্যমে আপ টু 65% এনার্জি সেভ করবে, ফ্রস্ট ক্লিন করবে, হাইপার পিসিবি আইফিল 100% বিটিউ ক্যাপাসিটি, এটা হচ্ছে মূল ফিচার। এবং ওয়াইফাই এর মাধ্যমে কিন্তু আপনি টোটালি এসিটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। রিমোটের যে ফাংশন, এটা কিন্তু আপনি পাচ্ছেন, এক্সট্রা অনেক ফাংশন পাবেন অ্যাপস এর মাধ্যমে। তো এটা প্রাইস হচ্ছে আমাদের কাছে পাচ্ছেন মাত্র 65,000 টাকায়। এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটি ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, 10 ফিট কপার পাইপ পাবেন, এবং অফিসিয়াল কম্প্রেসর গ্যারান্টি পাবেন হচ্ছে 10 বছরের কম্প্রেসর, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। হ্যাঁ, বলে রাখি ভালো, মানে এটার জন্য বলা, এটা হচ্ছে আসলে এইটার প্রাইসটা সবচেয়ে বেশি আপডাউন করে। এই 65, এই 70, এই 72, এটার প্রাইসটা কিন্তু সবসময় একরকম থাকে না, কারণ এই প্রোডাক্টটা খুবই মানে রানিং প্রোডাক্ট, সবসময় কোম্পানি দিতে পারে না। এরপরে আমরা কথা বলি হচ্ছে আমাদের কালো মানিক নিয়ে। এই যে কালো মানিক একটু দেখেন, আচ্ছা এটা হচ্ছে ভাই আলটিমেট কুল। এটা কিন্তু আপনার রুমের ভিতরে ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে। এই যে ইউভিসি স্টারলাইজেশন, ওয়াইফাই কন্ট্রোল, ট্রিপল ইনভার্টারের মাধ্যমে 65% এনার্জি সেভ করবে, এবং ইজি দেখেন 5 ইন, মানে ইজি কমফোর্টেবল, 5 in 1, তারপর আই ফিল, সবগুলো কিন্তু ফাংশন এখানে পাচ্ছেন। টোটালি গ্লাস, এটা দেখতে কিন্তু অনেক চমৎকার। এটাতে কয় টন পেয়ে যাবো ভাইয়া? এটা শুধু 1.5 টন। আপনি প্রিমিয়াম সেগমেন্টের যেগুলো এসি আছে সবগুলো 1.5 টন, এটা 2 টনও না, কারণ বাংলাদেশে কিন্তু আসলে এসি চলেই হচ্ছে মূলত 1.5 টন। হ্যাঁ, এই জন্য কিন্তু ওরা বড় এসি গুলো, মানে প্রিমিয়াম সিরিজ গুলো সব 1.5 টনই করে নিয়ে আসছে। তো আমরা যদি এটা নিয়ে কথা বলি, এটা আসলে চমৎকার একটা এসি, এটা কিন্তু সবসময় থাকে না। কালো মানিক হারিয়ে গেছিল, আমাদের মাঝে টোটালি
মানে নতুন করে আসছে, কালো মানে কি আবার ধরা খাইছে, তো থাকা অবস্থায় আপনারা অবশ্যই নিয়ে যাবেন। এইটার প্রাইসটা যদি একটু দেখান, এটা হচ্ছে এমআরপি হচ্ছে ৭৯,৯৯০ টাকা। এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পাচ্ছেন মাত্র ৭২,০০০ টাকায় এই মুহূর্তে। সাথে পাবেন 10 বছরের অফিসিয়াল কম্প্রেসর গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। এটার চেয়েও যারা আপডেট চাচ্ছেন, মানে গোল্ড লাভার যারা আছেন, এই যে গোল্ড লাভার, এটা হচ্ছে পিউরিকুল কিন্তু আসলে এটা একটা এসি না, এটা একটা কমপ্লিট প্যাকেজ আপনার রুমের হেলথ সলিউশনে এবং এয়ার সলিউশন একটা কমপ্লিট প্যাকেজ। এটা কিন্তু আপনার এই দেখেন এভরি বিট কাউন্ট, তারপরে বিল্ট ইন এয়ার পিউরিফায়ার। একটা মানুষ যারা আসলে হেলথ সচেতন থাকে এবং আপনার এই যে এয়ার পিউরিফায়ার সম্পর্কে জানে, তারা কিন্তু এক্সট্রা কিন্তু এয়ার পিউরিফায়ার আলাদা করে কিনতে হয়। একটা এয়ার পিউরিফায়ার কিনতে কিন্তু আপনার 30 থেকে 32,000 টাকা লাগে। এটা কিন্তু আপনি বিল্ট ইন পাচ্ছেন। এটা কাজ কিন্তু অনেক, মানে আউটডোর থেকে যে ইনডোরের আউটডোর থেকে যে বাতাসটা আপনার ইনডোরে আসবে, এটাই কিন্তু হচ্ছে আমার টোটালি আপনার ব্যাকটেরিয়া ক্লিন করে চলে আসবে, ফিল্টার করে ফেলে ভাইয়া না? হ্যাঁ, পুরো এনভায়রনমেন্টে ফিল্টার করে আপনার ভালো একটা হেলদি এনভায়রনমেন্ট পাবেন, একদম টোটালি হেলথ। এবং ডিসপ্লেটা যদি দেখেন, এটা কিন্তু 0.5 এ ভাগ হবে, মানে আপনি কিন্তু 26.5, তারপরে 20.5 আপনি এসিটাকে নিতে পারবেন। 3-in-1 ডিসপ্লে, তাই তো? এবং সেলফ হাইজিনিক, মানে এটা কিন্তু অটোমেটিক আপনার এটা রুমের ভিতরে একটা হাইজিনিক আপনি এয়ার পাবেন। ওকে, তো এটার প্রাইস সম্পর্কে এটা এমআরপি যদি বলি ৭৯,৯৯০ টাকা। এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পাচ্ছেন মাত্র ৮২,০০০ টাকায়। অনলি ৮২,০০০ টাকায়। হ্যাঁ, এটা আমি কেন বললাম, এটা কিন্তু আগে ৮৫,০০০ টাকা ছিল, এজন্য কিন্তু চিন্তা করলাম আরটু কমান যায় কিনা, পরে ৮২ করে দিলাম। এই টাকার ভিতরে আমি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে যথারীতি ফিটিং ডেলিভারি, আর অনেকে 10 ফিট কপার পাইপ এবং 10 বছরের অফিসিয়াল কম্প্রেসর গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। আর এখন দেখাবো শীতের সময় যদি এসি চালান, তাহলে মানুষ কি বলবে বলেন তো? ভাই এটা হচ্ছে আমার পছন্দের একটা এসি, মানে 12 মাস আমি এসি 12 মাস চালাবেন ভাই। টাকা দা কিনছি না, আমার 12 মাস এসি চলবে, 12 মাস চলবে। হিট কুল, মানে আপনি গরমে ঠান্ডায়, মানে আপনি যখন যে ওয়েদার থাকবে ওই ওয়েদারে কিন্তু এসিটা আপনি অ্যাডজাস্ট করে চালাতে পারবেন। হিট কুল, এটা কিন্তু আসলে ওয়াইফাই কন্ট্রোলের চমৎকার একটা এসি, ভয়েস কন্ট্রোল সহ। ওই যে লেখা আছে দেখেন ভয়েস কন্ট্রোল, মানে আপনি ভয়েসের সাথে সাথে এসি কাজ করবে। এমআরপি হচ্ছে ৭৭,৯৯০, এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পাচ্ছেন মাত্র ৬৮,০০০ টাকায়। এই টাকার ভিতরে আপনি ফিটিং ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, 10 ফিট কপার পাইপ পেয়ে যাবেন এবং 10 বছর অফিসিয়াল কম্প্রেসর গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস পেয়ে যাচ্ছেন। মিডিয়া আমাদের কাছে এইটা হচ্ছে নন ইনভার্টার, উপরেটা হচ্ছে ইনভার্টার, যার যেটা চয়েস দিতে পারেন। মিডিয়ার যদি নন ইনভার্টার প্রাইস বলি, 1 টন হচ্ছে ৩৮,০০০ টাকা, 1.5 টন হচ্ছে ৪৮,৫০০ টাকা এবং 2 টন হচ্ছে মাত্র ৬০,০০০ টাকা। এটা হচ্ছে নন ইনভার্টার। আর ইনভার্টারে যদি বলি, ইনভার্টার হচ্ছে আমাদের 1 টন পাচ্ছেন আপনি মাত্র ৪৩,০০০ টাকায় এবং আপনার 1 টন ৪৩,০০০ টাকা, 1.5 টন পাচ্ছেন হচ্ছে আমাদের কাছে মাত্র ৫৮,০০০ টাকায় এবং 2 টন পাচ্ছেন হচ্ছে মাত্র ৭০,০০০ টাকায়। এই যে প্রাইস গুলো বললাম, এই টাকার ভিতরে আমি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, 10 ফিট কপার পাইপ পেয়ে যাবেন এবং আপনার অফিসিয়াল কম্প্রেসর নন ইনভার্টারের পাবেন হচ্ছে 5 বছরের কম্প্রেসর, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। আর ইনভার্টারের পাচ্ছেন হচ্ছে 10 বছর অফিসিয়াল কম্প্রেসর গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। যে কোনো সমস্যা আপনি কল সেন্টারে ফোন দিবেন 16748, আপনার বাসায় কিন্তু মিডিয়ার লোক হাজির হয়ে যাবে। গ্রি আমাদের কাছে অ্যাভেলেবেল সবগুলো মডেলই পাচ্ছেন। এইটা হচ্ছে আমাদের গ্রি নন ইনভার্টার, আর আমাদের ইনভার্টারটা হচ্ছে এই মডেলটা আছে। আচ্ছা, উপরে উপরে এবং এক্সপিউবি, এক্সএফবি সবগুলোই কিন্তু পাচ্ছেন। আমি যদি প্রাইস গুলো বলি, গ্রির 1 টন নন ইনভার্টারের প্রাইস হচ্ছে ৪২,০০০ টাকা, 1.5 টন নন ইনভার্টার প্রাইস হচ্ছে মাত্র ৫৯,০০০ টাকা এবং 2 টন নন ইনভার্টার প্রাইস হচ্ছে মাত্র ৭২,০০০ টাকা। এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটি ফিটিং ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, 10 ফিট কপার পাইপ এবং অফিসিয়াল কম্প্রেসর গ্যারান্টি পাবেন 5 বছরের, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। আর যদি ইনভার্টারের কথা বলি, ইনভার্টার আমাদের কাছে পাচ্ছেন যে কোনো মডেল নেন, এক্সপিউবি, এক্সএলএমবি, এক্সএফবি, যে মডেলই পারচেজ করেন, 1 টন পাচ্ছেন মাত্র ৫৩,০০০ টাকায় এবং 1.5 টন পাচ্ছেন মাত্র ৬৯,০০০ টাকায়, 2 টন পাচ্ছেন মাত্র ৮২,০০০ টাকায়। এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটি ফিটিং ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, 10 ফিট কপার পাইপ এবং অফিসিয়াল কম্প্রেসর গ্যারান্টি আপনি পাচ্ছেন 10 বছর অফিসিয়াল কম্প্রেসর গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন। সো এটা ছিল আমাদের গ্রি। এখন আমরা একটু ডিফারেন্ট ব্র্যান্ড দেখাই ভাই। ভাউমি দেখাই, তারপর হাইকো দেখতেছি, হাইকো দেখাই। হ্যাঁ, হাইকো দেখেন। হাইকো আমাদের কাছে নন ইনভার্টার শুধু হবে। 1 টন প্রাইস হচ্ছে ৩৯,০০০ টাকা, 1.5 টনের প্রাইস হচ্ছে ৪৮,০০০ টাকা এবং 2 টনের প্রাইস হচ্ছে মাত্র ৬০,০০০ টাকা। আর এটা উপরে হচ্ছে ভাউমি আমাদের কাছে এই মুহূর্তে একটা সাইজে আছে 1.5 টন, এটা পাচ্ছেন মাত্র ৪৯,০০০ টাকায়। সাথে পাবেন হচ্ছে 5 বছরের অফিসিয়াল কম্প্রেসর গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। আর আমাদের কাছে হাইসেন্স অ্যাভেলেবেল আছে। হাইসেন্সে শুধু
এই মুহূর্তে আমাদের কাছে 1 টন 1.5 টন 2 টন পাচ্ছেন ইনভার্টার। 1 টন পাচ্ছেন আমাদের কাছে মাত্র 49,000 টাকায়, এবং 1.5 টন পাচ্ছেন মাত্র 60,000 টাকায়, এবং 2 টন পাচ্ছেন মাত্র 70,000 টাকায়। সাথে পাচ্ছেন হচ্ছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 2 বছরের পার্টস, 2 বছর সার্ভিস। এই যে হাইসেন্সের অফার। আর হাইসেন্সের সবচেয়ে ব্যতিক্রম, কারণ তারা ওয়ারেন্টি একটু এক ধাপ এগিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।